এখন আমরা আছি হোটেল সিগালে। হোটেল সিগালের এটা হচ্ছে আউটডোর। তো আমি এখন আপনাদেরকে হোটেল সিগালের পার্কিং ব্যবস্থাটা দেখাবো। এটা হচ্ছে পার্কিং ব্যবস্থা। তো এখানে দেখলাম যে বিচটা সামনেই, বিচের থেকে আসার পরেই আপনি এখানে পা ধুয়ে তারপর হোটেল প্রবেশ করতে পারবেন। এবং এখন যেহেতু সিজনের টাইম, তো অনেক ট্যুরিস্ট এখানে দেখতে পাচ্ছি। এবং এটা হচ্ছে পার্কিং হোটেলের পার্কিংটা খুবই বড় এবং আয়তনের দিক দিয়েও আপনি গাড়ি বাইরে রাখতে হবে না, হোটেলের পার্কিংয়ে আপনি রাখতে পারবেন। তো এখন আমরা যেদিকে যাচ্ছি এটা হচ্ছে হোটেলের সুইমিং পুল। এই হোটেলের সুইমিং পুলটাও আমার অনেক ভালো লেগেছে। অন্যান্য হোটেলে যেটা দেখা যায়, সিগাল তো আসলে অনেক পুরনো ঐতিহ্যবাহী একটা হোটেল। তো এটার সুইমিং পুলটা, এটা হচ্ছে জাকুজি, ওয়াটারটা খুব গরম এটা, এবং সুইমিং পুলটা অনেক বিশাল। আর এটা হচ্ছে ওদের খাবারের জন্য আয়োজন করা হয় এখানে। এবং ওই যে দেখতে পাচ্ছেন বড় স্ক্রিনে খেলা দেখা যাচ্ছে, যদিও বা টি-20তে বাংলাদেশ হেরে গিয়েছে সবগুলোতে, ওই স্ক্রিনটাতে খেলা দেখানো হয়। এবং এইদিকে ওদের একটা মাঠ রয়েছে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড রয়েছে, এই যে একটি বাচ্চা। আর সুইমিং পুলটা যদি আমি আপনাদেরকে দেখাই, অনেক বড়, এটা অনেক বড়, ওই মাথা থেকে ধরে এদিক দিয়ে চলে গেছে ওই দিক পর্যন্ত। এবং অবশ্যই যদি এইখানে সুইমিং পুলে আপনারা আসেন, এই পাশটা কিন্তু অনেক ডিপ, যারা সাঁতার পারেন না সরাসরি এদিকে নামবেন না। তো এখন আমি চলে যাচ্ছি সুইমিং পুল থেকে সরাসরি লবির দিকে। তো এইদিকে আমি যেটা দেখলাম যে ওদের এখানে পার্সোনাল চুল কাটতে পারবেন, এখানে চুল কাটতে পারবেন, হেয়ার কাটার রয়েছে, এখানে শপিং করতে পারবেন, জুয়েলারি সব কিছুই রয়েছে। এবং যেটা রয়েছে রিসেপশনে, এখানে আমি লিফটে না গিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, কারণ সিঁড়ি দিয়ে দোতলাতেই হচ্ছে ওদের লবি এবং রিসেপশন। তো আমি যেহেতু এর আগেই এন্ট্রি করে ফেলেছি, জাস্ট আপনাদেরকে রিসেপশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে রিসেপশন এবং লবিটা হচ্ছে এইটা ওদের লবি। দেখতে পাচ্ছেন ইংল্যান্ডের খেলা চলতেছে। ইংল্যান্ড এবার বিশ্বকাপে খুব ভালো করেছে। তো ওদের এখানে আপনার স্পা, এরপরে জিমনেশিয়াম, সুইমিং পুল, হ্যাঁ সব কিছুই রয়েছে হোটেলটাতে। আমি 5 স্টার বলবো না, তবে এটা 3 স্টার মানের একটা হোটেল ধরা চলে। কারণ 5 স্টার হোটেলে আরও যেগুলো ফ্যাসিলিটিস থাকে সেগুলো না থাকলে, এটা 3 নাম্বার ফ্লোর। ও আমাকে দেখা যাচ্ছে। তো আমি এখন আমার রুমের দিকে যাচ্ছি। আমার রুম হচ্ছে যে প্রত্যেকটা রুমে রুম নাম্বার দেওয়া। তো এটা হচ্ছে 326, আমারটা 328। তো আমি যেটা বললাম যে 3 স্টার মানের, কারণ এখানে জিমনেশিয়ামটা থাকলেও কিন্তু জিমনেশিয়াম আলাদাভাবে আপনাকে পেইড করে জিমনেশিয়ামটা ব্যবহার করতে হচ্ছে, সরাসরি পাচ্ছেন না। এটার সাথে সুইমিং পুলটা আর সকালের বুফে ব্রেকফাস্টটা ইনক্লুডেড আমার রুমের সাথে। আমি আমার রুমটা দেখাচ্ছি, 338। কার্ডটা এখানে দিলে পাওয়ার অন হয়ে যাবে। তো রুমের অবস্থা এখন আমরা এলোমেলো করে রেখেছি। এই বেডটা ছিল না, আমরা এই রুমে মূলত 2 জন থাকে, আমরা 3 জন থাকতেছি আপাতত। তো রুমে একটা টিভি রয়েছে, এখানে আয়না পেয়ে যাবেন, কেটলিতে চা থাকবে, এখানে আপনার কাপড় রাখার জন্য একটা ওয়ার্ড্রোব। এবং ওয়াশরুমটা যদি আমি দেখাই, ওয়াশরুমটা বাথ
এটা ছোট একটা বাথ এবং কমোড যেটা কিনা অর্ডিনারি থাকে, এবং এটা আমি। আর ওয়াশরুমটা তো দেখলেনই, ওয়াশরুমের অবস্থা এই। ওয়াশরুমের এখানে গিজার রয়েছে, আপনি ব্যবহার করতে পারবেন, এবং এই আর কি অবস্থা। তো এই রুমটার হচ্ছে বারান্দা নেই, এবং এই রুমটার জন্য আপনার খরচা করতে হবে 9,000 টাকা। তো আমরা একটা ডিসকাউন্ট পেয়েছি এই রুমটাতে, আপনি সিজনে আসলে এই রুমটা আপনার 9,000 টাকা খরচা করতে হবে।